শুভ সন্ধ্যা সবাইকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আমরা শুরু করছি আমাদের কবিতা আলেখ্য। ধরণীর পবিত্র প্রাণ শিশু শৈশবের জীবনের মধুরতম মুহূর্ত, শিশু ঈশ্বরের প্রীতি প্রসন্ন আশীর্বাদ। শিশুরা আছে বলেই পৃথিবী এত সুন্দর আনন্দে পরিপূর্ণ, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, মায়ের কোলই শিশুর জীবনের সার্থক খেলাঘর। শিশুর সঙ্গে মাতা পিতার মধুর বাৎসল্য আসলে রৌদ্র ছায়ার লীলা। আজকের আলেখ্য সেই শিশু মনের ঐকতানের অনুসন্ধান। ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া। কথা কওয়ার সঙ্গে সঙ্গে সে জানতে চায় তার জন্ম রহস্য, তার জন্ম কথা। চলুন আমরা শুনে নিই সেই রহস্য। খোকা মাকে সুধায় ডেকে, এলে মামি কোথা থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি আমারে? মা শুনে হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছে হয়েছিল মনের মাঝারে, ছিলি আমার পুতুল খেলায় প্রভাতে শিব পূজার বেলায়, তোরে আমি ভেঙেছি আর গড়েছি, তুই আমার ঠাকুরের সনে, ছিলি পূজার সিংহাসনে, তাঁরই পূজায় তোমার পূজা করেছি। আমার চিরকালের আশায়, আমার সকল ভালোবাসায়, আমার মায়ের দিদিমায়ের পরাণে, পুরনো এই মদের ঘরে, গৃহদেবীর কোলের পরে, কত কাল যে লুকিয়েছিলি কে জানে। যৌবনেতে যখন হিয়া উঠেছিল প্রস্ফুটিয়া, তুই ছিলি সৌরভের মতো মিলায়, আমার তরুণ অঙ্গে অঙ্গে জড়িয়েছিলি সঙ্গে সঙ্গে, তোর লাবণ্য কোমলতা বিলায়। সব দেবতার আদরের ধন, নিত্যকালের তুই পুরাতন, তুই প্রভাতের আলোর সমবয়সী, তুই জগতের স্বপ্ন হতে এসেছিস আনন্দ স্রোতে, নূতন হয়ে আমার বুকে বিলসী। নির্নিমেষে তোমায় হেরে, তোর রহস্য বুঝি নেড়ে, সবার ছিলি আমার হলি কেমনে, ওই দেহে এই দেহ চুমি, মায়ের খোকা হয়ে তুমি মধুর হেসে দেখা দিলে ভুবনে। হারাই হারাই ভয় গোতাই, বুকে চেপে রাখতে যে চাই, কেঁদে মরি একটু সরে দাঁড়ালে, জানি না কোন মায়ায় ফেঁদে, বিশ্বের ধন রাখবো বেঁধে আমারে ক্ষীণ বাহু দুটির আড়ালে। অজানাকে জানা ও অচেনাকে চেনার আগ্রহ মানুষের মনে চিরকালীন, তাই শিশুর জিজ্ঞাসু মনে ওঠে প্রশ্ন। মা গো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই, একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলে মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে, আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল, হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে মনে কর না উঠলো সাজের তারা, মনে কর না সন্ধে হলো যেন, রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন? সপ্তাহের সবচেয়ে প্রিয় দিন হওয়া সত্ত্বেও যেন সবচেয়ে দেরিতে আসে রবিবার। সোম মঙ্গল বুধের আসব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি, রবিবার সে কেন মা গো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছয় সে সকল বাড়ের পরে, আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোমঙ্গল বুধের জন্য সোমঙ্গল বুধের খেয়াল, থাক বাড়ির জন্যে, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই।
রবিবার কে যে এমন বিষম তারা করে, ঘন্টাগুলি বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোমঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি, ছোট ছেলের সঙ্গে তাদের বিশু মানারি। কিন্তু শনি রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। তাদের প্রশ্ন তাদের উত্তর আমাদের হৃদয়ে আলোড়ন তোলে, তাই তো আমরা তাদের ব্যথায় ব্যথিত হই। কবিতায় রইল সেই সমব্যথার প্রকাশ। যদি খোকানা হয়ে আমি হতেম কুকুর ছানা, তবে পাচ্ছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর। যা মা তবে যা মা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয় আমি হতেম তোমার টিয়ে, তবে পাশে যায় মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে না বিয়ে দে মা আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে আমি বনেই যাব চলে। শিশু মনের ইচ্ছাকে পরিপূর্ণ রূপ দিতে পারেন পিতামাতা, বিচিত্র সাধি হলো সেই শিশু মনের ইচ্ছার প্রকাশ। আমি যখন পাঠশালাতে যাই আমাদের এই বাড়ির গলি দিয়ে, দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুরি চাই চুরি চাই সে হাঁকে, চিনের পুতুল ঝুড়িতে তার থাকে, যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে সাড়ে দশটা বাজে, নাইকো তারা হয় বা পাছে দেরি, ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়ায় নিয়ে ফেরি। আমি যখন হাতে মেখে কালি ঘরে ফিরি সাড়ে চারটে বাজে, কোদাল নিয়ে মাটি কোপায় মালি বাবুদের ওই ফুল বাগানের মাঝে, কেউ তো তারে মানা নাহি করে, কোদাল পাছে পরে পায়ের পরে। গায়ে মাথায় লাগছে কত ধুলো, কেউ তো এসে বকে না তার কাজে, মা তারে তো পড়ায় না সব জামা, ধুয়ে দিতে চায় না ধুলো বালি, ইচ্ছে করে আমি হতেম যদি বাবুদের ওই ফুল বাগানের মালি। একটু বেশি রাত না হতে হতেই মা আমারে ঘুম পাড়াতে চায়, জানলা দিয়ে দেখি যে পথে পাগড়ি পরে পাহাড়ওয়ালা যায়। আধার গলি লোক বেশি না চলে, গ্যাসের আলো মিট মিটিয়ে জলে, লণ্ঠনটি ঝুলিয়ে নিয়ে হাতে দাঁড়িয়ে থাকে বাড়ির দরজায়। রাত হয়ে যায় দশটা এগারোটা, কেউ তো কিছু বলে না তার লাগি, ইচ্ছে করে পাহাড়ওয়ালা হয়ে গলির ধারে আপন মনে জাগি। আচ্ছা চলুন আমরা এখন একটু ওদের সঙ্গে লুকোচুরি খেলে আসি। আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মা গো ডালের পরে কচি পাতায় করি লুটো পুটি, তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো। তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে। যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখবো নয়ন মেলে, স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে, এখান দিয়ে পূজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে। তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে। দুপুর বেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে। আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে। সন্ধ্যেবেলায় প্রদীপখানি জেলে
যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়ব ভুয়ে ঝুয়ে। আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলিস ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা। মায়ের সঙ্গে সন্তানের আলো আঁধারি লুকোচুরির সাক্ষী থাকলাম আমরা। এবার আসুন আমরা একটু বীরত্বের কাহিনী শুনি ওদের কাছ থেকে। মনে করো যেন বিদেশ ঘুরে, মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, তকব গিয়ে তোমার পাশে পাশে, রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসে, সন্ধে হলো সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিক পানে চাই, কোনোখানে জনমানব নাই, তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ, ভাবছ এলেম কোথা, আমি বলছি ভয় করো না মা গো, ওই দেখা যায় মরা নদীর সোঁতা, চোর কাটাতে মাঠ রয়েছে ঢেকে, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কো কোনোখানে, সন্ধে হতে গেছে গায়ের পানে, আমরা কোথায় যাচ্ছি কে তা জানে, অন্ধকারে দেখা যায় না ভালো, তুমি যেন বললে আমায় ডেকে, দীঘির ধারে ওই যে কিসের আলো, এমন সময় হায়